হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ময়না পূর্ব দোবান্দি সামন্তপাড়ার আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী পূজার অগ্রিমপ্রীতি শুভেচ্ছা ও একগুচ্ছ ভালোবাসা। এসবি শুভদীপ স্ট্যাটাস ময়না থেকে। এবছর অক্টোবরের ১২, ১৩, ১৪ তিন দিন ব্যাপী আপনাদের নাচাতে ও আনন্দ দিতে আসছে পরমানন্দপুর থেকে ডলফিন মিউজিক। আমি বলছি কি, সামন্তপাড়ার ছেলেরা যখন আসছে তখন রাস্তা তো আপনাদের ছাড়তেই হবে।